বোরো ধান কাটার ধুম লেগেছে বগুড়ার কয়েক উপজেলায়। চলছে ধান কাটা, মাড়াই ও শুকানোর মহাযজ্ঞ। বৈশাখের চকচকে রোদের মতোই কৃষকের মুখে তৃপ্তির হাসি। টানা 4 মাসের হাড়ভাঙ্গা খাটুনির পর মাঠ ভরা সোনালি ধান দেখে আনন্দিত কৃষকরা। চলতি মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। প্রতি বিঘা জমিতে উঠছে 25 থেকে 27 মণ ধান। তবে ফলন ভালো হলেও দাম নিয়ে হতাশ কৃষকরা। 5 বিঘা মাটি আবাদ করেছি এবং শিলা বৃষ্টির কারণে একটু আগেই কাটতেছে। ধান ভালো হয়েছে এবং যদি বাজারটা ভালো মূল্যবান পাই তাহলে খুব ভালো হবে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, এবার ধানের ফলন মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। আবহাওয়াটা অনেক ভালো ছিল। পরবর্তীতে আবহাওয়া খারাপ হতে পারে, এই জন্য আমরা আগেভাগেই কৃষকেরা ধান ঘরে তুললাম এবং আশানুরূপ ফলন হয়েছে। শুধু বাজার দরটা ভালো পাইলে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি থাকবো। খরচের তুলনায় বাজার এবারকার খুব ঢিল, আর আপনার যে রোদে যে ওয়েদার এবারকার গেছে সেই ওয়েদার হিসেবে আমাদের এবারকার লাভ বলে মনে হচ্ছে না লাভ হবে। ফসলের মাঠ কৃষককে দুহাত উজাড় করে দিলেও সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছে আবারও জিম্মি তারা। সরকার নির্ধারিত 1280 টাকা মণ ধান বিক্রির কথা থাকলেও সেখানে 1050 টাকায় বিক্রি হচ্ছে এ মৌসুমী ধান। আগের তুলনায় এবারই কম, 1050। আজকে 10 মণ ধান এখান থেকে নিচ্ছি। এদিকে আবহাওয়া অনুকূলে থাকায় মাঠের ধান কেটে ফেলার কথা জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। আর 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ ধান কাটা হয়ে যাবে বলে মনে করছেন এই কর্মকর্তা। সোনাতলা উপজেলা বিভিন্ন ফসলের জন্য একটি গুরুত্বপূর্ণ উপজেলা। তার মধ্যে বোরো ধানের আবাদ এই উপজেলায় সর্বাধিক হয়ে থাকে। বোরো ধান এবছর 10,370 হেক্টর জমিতে আবাদ হয়েছে এবং ইতিমধ্যে 318 হেক্টর জমির ধান কর্তন হয়েছে। এখনও প্রায় 10,000 হেক্টর জমির ধান কর্তন বাকি রয়েছে। আমরা আশাবাদী যে আগামী 15 থেকে 20 দিনের মধ্যেই বাকি ধানগুলো কর্তন করা হবে। সোনাতলায় যে ধান কর্তন করা হয়েছে তার গড় ফলন 5.26 টন পার হেক্টর এবং এটি বিগত যে অন্য বছরের তুলনায় অনেক বেশি। আমরা আশাবাদী যে আরও যে হাইব্রিড ধানগুলো রয়েছে এগুলো কর্তনের ফলে এর গড় ফলন আরও বাড়বে এবং বিগত বছরের তুলনায় ফলন বৃদ্ধি পাবে। সকল সিন্ডিকেট ব্যবসায়ীকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে এবং চাষিরা পাবে উৎপাদিত ফসলের ন্যায্য দাম, এমনটাই প্রত্যাশা কৃষকের। আপনারা দেখছেন ওয়েব নিউজ, বিশ্বজুড়ে বাঙালি আমেজি।